নমস্কার বন্ধুরা, পদ্মা কিচেনের আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। আজকে আমি রাত্রে বানাবো নান রুটি, তার সঙ্গে থাকছে আলুর দম। তো এখন আমি আলুটা প্রেসার কুকারে সিটি মারতে বসিয়ে দেবো, পরে আমি নান রুটির আটাটা মাখানো দেখিয়ে দিচ্ছি। তো আমি এবার আটাটা মাখিয়ে নেব, আটা মাখানোটা দেখিয়ে দিচ্ছি। আমি ইটস ছাড়া আমি নান রুটি বানাবো, তাই জন্য আমি নিয়ে নিচ্ছি এক বাটি, আমি দু বাটি আটা নিলাম। নিয়ে এবার আমি আটা মাখাটা দেখিয়ে দেবো। নিয়ে নেবো 1 চামচ মতো দই, এবার দিয়ে দেবো আন্দাজ মতো লবণ, সামান্য চিনি, এবার আমি আটাটা মাখাবো। তো দেখুন, নান রুটির আটাটা আমার মাখানো হয়ে গেছে। এবার আমি আধ ঘন্টা মতো ঢাকনাটা দিয়ে রেখে দেবো। তো আধ ঘন্টার পরে ফিরে এলাম। এবার আমি আটাটা আরেকবার ভালো করে মাখিয়ে নেব। এই দেখুন কি সুন্দর নরম হয়েছে, এই দেখুন। এটা একবার ভালো করে মাখিয়ে নেব। বন্ধুরা, নান রুটির লেচিটা আমার হয়ে গেছে। এই দেখুন 6 পিস লেচি করে রেখেছি আমি। এবার আমি বেলে নেব হালকা আটা গুঁড়ি ছড়িয়ে। এই দেখুন আমার বেলা হয়েছে। নান রুটিটা এরকম করে মোটা করে বেলা হবে। এবার আমি তাওয়াইতে দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও আমি একটা বেলে নেব। এই দেখুন আমার নান রুটিটা কি সুন্দর ফুলছে। এই দেখুন ধীরে ধীরে ফুলছে, দেখতে ভালো লাগছে। এই দেখুন আমি উল্টে দিলাম, কি সুন্দর ফুলছে আস্তে আস্তে করে। এইভাবে নান রুটিটাই ভাজা হয়, কোন তেল ছাড়া। এবার আমি নামিয়ে নিচ্ছি। এই দেখুন এতগুলো ভাজা হয়ে গেছে, আবারও আমি বেলছি, আস্তে আস্তে করে ভেজে নেব। এই দেখুন নান রুটিটা কি সুন্দর ফুলেছে। তো নান রুটিটা আমার একে একে ভাজা হয়ে গেছে। এই দেখুন নান রুটি আলুর কষা সঙ্গে রয়েছে। আপনাদের কাদের কাদের ভালো লাগে কমেন্ট করে জানাবে, সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো এখানেই শেষ, আগামী পর্বে আবার আসছি।